টিউবলাইট কোনো ক্ষেত্রে যদি না জ্বলে তো কী করবেন? তো এটা হলো ফিলিপসের একটি 18 ওয়াটের টিউবলাইট। তো এই টিউবলাইটের ড্রাইভারটার যা অবস্থা বলার কিছু নাই। এসি সেকশনের যে রেস্টার্নগুলো আছে বাস্ট হয়ে গেছে। তো কী ক্ষেত্রে বাস্ট হলো কে জানে। তো আমি লাইটটা চেক করলাম, তো লাইটগুলো ঠিক আছে। তো আমার মনে হয় ড্রাইভারে কোনো কিছু ফল্ট হয়েছে। তো আমি অন্য ড্রাইভার দিয়ে দেখিয়ে দিই যে কী ফল্ট হয়েছিল। তো এইখানে যে মাইক্রো রেকটিফায়ার ডায়োডটা আছে, ডায়োডটা কিন্তু শর্ট হয়ে গেছিলো, সেই কারণে এসি সেকশনের রেস্টার্নগুলো বাস্ট হয়ে গেছে। তো আমি এগুলো সব কিছু লাগার পর আমি চেক করছি, আমার টিউবলাইটটা ঠিক হয়ে গেছে।